সো কেমন গেল বক্স অফিসে এনিমেলের পঞ্চম দিন? আবার কি নতুন কোনো রেকর্ড ভাঙলো নাকি পড়ে গেল ইনকাম? আদৌ কি 1000 কোটির ক্লাবে ঢুকতে পারবে এনিমেল? এসবই জানাবো আজকের গসিপসে, সাথেই থাকুন। রণবীর ফ্যান্সদের জন্য সুখবর হলো, এনিমেল বক্স অফিসে আজকের দিনেও ঝড় থামায়নি। মুক্তির প্রথম 3 দিনে ইনকাম একটানা বেড়েছে। গত 5 দিনের মধ্যে তৃতীয় দিনের রবিবার অর্থাৎ উইকেন্ডে এনিমেলের ইনকাম ছিল পুরো ইন্ডিয়াতে সর্বোচ্চ 70 কোটি 59 লাখ রুপি। এরপর চতুর্থ দিনে ইনকাম কিছুটা কমলেও এক্সপেক্টেড ইনকাম থেকে কিন্তু অনেক বেশি ছিল। পুরো ইন্ডিয়াতে চতুর্থ দিনে ইনকাম করেছে 44 কোটি 47 লাখ রুপি। উইকডেজ হওয়াতেও মানডেতে ইনকাম কম হলেও ভেঙে দিয়েছিল উইকডেতে হাইয়েস্ট ইনকামের বহু রেকর্ডও। এবার পঞ্চম দিনে এসে এনিমেলের ইনকাম আরো একটু কমলো। হিন্দি বেল্টে টুইসডেতে এনিমেল কামিয়েছে 34 কোটি 2 লাখ রুপি, আর সাউথ বেল্টে কামিয়েছে 3 কোটি 80 লাখ রুপি। সব মিলে পঞ্চম দিনে ইন্ডিয়ান বক্স অফিসে এনিমেলের ইনকাম 37 কোটি 82 লাখ রুপি। আর সবকিছু মিলে একটু জন্য শুধু ইন্ডিয়ান বক্স অফিসে 300 কোটির ঘরে পৌঁছাতে পারেনি এনিমেল। ইন্ডিয়ান বক্স অফিসে এনিমেলের টোটাল ইনকাম দাঁড়িয়েছে 284 কোটি 5 লাখ রুপি। এর আগে শুধু হিন্দি ভার্সনে 5 দিনে 250 কোটি ক্রস করেছিল মাত্র একটি মুভি, আর সেটা হলো পাঠান। আর শুধু হিন্দি ভার্সনে সবচেয়ে কম সময় 250 কোটির ঘরে ঢোকার লিস্টে এনিমেলের আগে আছে এখন শুধু একটি মুভি, সেটা হচ্ছে শাহরুখ খানের জওয়ান। আর টি সিরিজের তথ্য মতে 5 দিনে এনিমেলের ওয়ার্ল্ড ওয়াইড গ্রস ইনকাম দাঁড়িয়েছে 481 কোটি রুপি। রণবীর কাপুর অলরেডি ছাড়িয়ে গেছে তার নিজের মুভি ব্রহ্মাস্ত্রের রেকর্ডকে, এবং যে হালচাল দেখে মনে হচ্ছে খুব সহজে ছাড়িয়ে যাবে তার হাইয়েস্ট আর্নিং মুভি সঞ্জুর রেকর্ডকেও। এমনকি অল্প কিছুদিনেই হয়তো ছাড়িয়ে যেতে পারে গাদার 2 এর রেকর্ডকেও। আর এনিমেল যেভাবে এগোচ্ছে তার উপর আবার শাহরুখের ডাঙ্কির মুক্তির আগে এখনো এনিমেলের হাতে আছে পুরো 2 সপ্তাহ। এমনও হতে পারে পাঠান আর জওয়ানের রেকর্ডকে ছাড়িয়ে হয়ে যাবে এ বছরের হাইয়েস্ট আর্নিং মুভি। অবশ্য এরপর ডাঙ্কি আর সালারের রেস শুরু হবে। যাই হোক, এসব কিছুতে আপনার কি মতামত জানাতে ভুলবেন না কিন্তু।